হে ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক বাইক লাভার্সদের জন্য আজকে আরো একটি নতুন ভিডিও। অ্যান্ড আজকের ভিডিওতে আমি এমন কিছু বাইক সম্পর্কে বলবো যেগুলো হয়তো আমি নিজেও কোনোদিন চোখে দেখতে পারবো না। অ্যান্ড বাইকগুলো সম্পর্কে বলবো তার আগে সবাই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিন। তো ভিউয়ার, যদি আপনি এই বাইকগুলোর মধ্যে কোনোটি আগে থেকে জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, নাম্বার 5-এ আমি রাখছি ডুকাটির সবচেয়ে মোস্ট পাওয়ারফুল বাইক ডুকাটি সুপার লেজারা V4 অ্যান্ড এটি 998 সিসি এর। অ্যান্ড এই বাইকটি সারা পৃথিবীতে মাত্র 500 ইউনিটই অ্যাভেলেবল আছে এবং এই বাইকটির মূল্য হচ্ছে 1,00,000 USD। বন্ধুরা, নাম্বার 4-এ আমি যে বাইকটি রাখছি সেটি হচ্ছে সবার প্রিয় বাইক নিনজা H2R। অ্যান্ড এই বাইকটি সারা পৃথিবীতে মাত্র 120 ইউনিটই অ্যাভেলেবল আছে এবং বাইকটির মূল্য হচ্ছে 56,500 USD। ভিউয়ার্স, নাম্বার 3-তে আমি যে বাইকটি রাখছি সেটি হচ্ছে নেমান মার্কাস লিমিটেড এডিশন ফাইটার। অ্যান্ড এই বাইকটির প্রাইস হচ্ছে 11 মিলিয়ন এবং এটিতে দেওয়া হয়েছে 1966.55 সিসি এর ইঞ্জিন। এটাকে পৃথিবীর অন্যতম দামি বাইকও বলা যেতে পারে এবং এটি মাত্র 45টি ইউনিটই সারা বিশ্বে অ্যাভেলেবল আছে। তো ভিউয়ার্স, নাম্বার 2-তে আমি যে বাইকটি রাখছি সেটি হচ্ছে ডজ টমহক। অ্যান্ড এই বাইকটির প্রাইস হচ্ছে 5,55,000 US ডলার। অ্যান্ড বাইকটি সারা পৃথিবীতে মাত্র 6টি ইউনিটই অ্যাভেলেবল আছে। তো বন্ধুরা, নাম্বার 1-এ আমি যে বাইকটি রাখছি সেটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে লাক্সারি বাইক। অ্যান্ড এই বাইকটি হচ্ছে হার্লি ডেভিডসন ব্লু এডিশন, যেটি মাত্র সারা পৃথিবীতে একটা ইউনিটি অ্যাভেলেবল আছে। অ্যান্ড বাইকটির মূল্য হচ্ছে 1.9 মিলিয়ন US ডলার। ভিউয়ার্স, এর মধ্যে কোন বাইকটি আপনার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যান্ড এমনই আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।